আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে এসেছি কেএস ফায়ার প্রোটেকশন এর শোরুমে। তো ভিউয়ার্স, আজকে যেটা হচ্ছে আপনাদের যেটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেসেবল ফায়ার অ্যালার্ম সিস্টেম এবং কনভেনশনাল। আসলে এটার সিস্টেমটা কি এবং এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনার এটা হচ্ছে কতগুলো সেট করা যায় এটার ভিতরে? এখানে আপনি 150 ডিভাইস সেট করতে। আচ্ছা, এটা হচ্ছে আপনার অফিস, মিল, ফ্যাক্টরিতে বিভিন্ন লোকেশনে এই অ্যাড্রেসেবল যে সিস্টেমটা আছে, এই কনভেনশনাল যে স্মোক অ্যালার্ম যেটা, এটাও দিয়ে আপনার একটা ফ্যাক্টরি মনে করেন কয়েকটা ফ্লোরে আপনি লাগিয়ে রাখলেন। যদি আপনার যে কোনো একটা ফ্লোরে, যে কোনো একটা রুমে যদি আগুন ধরে, তখন এই ডিভাইসটার ভিতরে আপনার শো করবে, ইন্ডিকেট দেখিয়ে দিবে যে কত নাম্বার হচ্ছে, এবং আপনারা তখন বুঝতে পারবেন যে এত নম্বর রুমে, ধরেন আপনার গোডাউনে অথবা এত নম্বর রুমে আপনার আগুনটা ধরে গেছে। সেটা আপনার এই প্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আচ্ছা, এই প্যানেলটা এটা হচ্ছে, এটা কানেক্ট কীভাবে হচ্ছে? এটা যে ওয়ারিং সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে একটা বিল্ডিং, একটা গার্মেন্টস ফ্যাক্টরির প্রত্যেকটা ফ্লোরে এটা সেট করা থাকবে। এবার প্রত্যেকটা কেবল এসে এটার সাথে কানেক্ট হবে, এই তো এটার সাথে কানেক্ট হবে, এবং কানেক্ট হলে এখান থেকে কানেক্ট হবে। আচ্ছা, এখান থেকে কানেক্ট হবে। কানেক্ট হলে আপনাদের এখানে সবগুলো ডিটেক্ট করবে। অ্যালার্মটা কিভাবে কি বাজবে, কিভাবে কি হবে? এখানে যখন ধরে গেল, এখানে তো আওয়াজ হতেই থাকবে। হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে আপনার সাউন্ডার। যখন আপনার কোথাও আগুন ধরবে, এই সাউন্ডারের মাধ্যমে আপনারা সাউন্ড শুনবেন। ঠিক তো, ঠিক আছে ভিউয়ার্স। আর সেটার প্রাইসটা কত করতে পারবেন ভাই? প্যানেলের সাউন্ডার স্মোকের ডিটেক্টরের প্রাইসটা কত? 2 জন। 2 জনের দাম হলো আপনার 26,000। আচ্ছা, এখানে হচ্ছে 2 জনে কতগুলো আমরা সেট করছি? 50টা। আচ্ছা, 2 জন যেটা 2 জনেরটা হচ্ছে আপনার 26,000 টাকা। হ্যাঁ, এটা 50টা ডিভাইস, মানে 50টা ডিভাইস আপনি সেট করতে পারবেন। প্যানেলটা 50, প্যানেলের দাম কত ভাই? শুধু 26,000। প্যানেলের দাম 26,000। অ্যালার্মটা, স্মোকের দামটা আলাদা। স্মোকের দামটা কত? স্মোকের দামটা বলেন ভাই। 2200 টাকা। স্মোকের দাম হচ্ছে 2200 টাকা। সাউন্ডারের দাম আলাদা আছে। আর সাউন্ডারের দামটা কত আসতেছে? আচ্ছা, আচ্ছা 5,500 টাকাই তো সাউন্ডার। আচ্ছা, তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন জোন অনুযায়ী আছে, অনেক হিসেব নিকেশ আছে। তো আমি আপাতত আপনাদের যেটা হচ্ছে 2 জনের যেটা আছে, যেটা 50টা আপনি অ্যালার্ম আপনি এড করতে পারবেন, সেটার প্রাইসে আমি দিয়ে দিলাম। তো নেক্সটে আপনারা অর্ডার করলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের ভিডিও অ্যাড্রেসটা, ইনফরমেশনটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 122 নবাবপুর রোড, ইলেকট্রনিক্স মার্কেট। এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।